খোদা, ছিলাম আমি কাঠুরিয়ার মেয়ে, হয়েছি নবাব হেরেমের বেগম। আমি তোমার কাছে আর কিছুই চাই না খোদা, আমি শুধু চাই আমার স্বামীর মন জয় করে চলতে। স্বামী বলেছে হোসেনের সাথে সুলতানের বিয়ে দিতে। আচ্ছা আসুক না হোসেন, আমি তাকে বুঝিয়ে বলবো সে সুলতানাকে বিয়ে করতে রাজি হয় কিনা। ভাবি ভাবি ভাবি, জানো ভাবি ভাইজান কি বলেছে? কি বলেছে তোমার ভাইজান? ভাইজান বলেছে একটা উজিরের শয়তানের কন্যাকে বিয়ে করতে। ছি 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 হোসেন, ও কথা বলতে নেই। শুধু তোমার ভাইজান কেন, আমিও বলছি তুমি সুলতানাকে শাদি করো। না ভাবি না, তুমি জানো না ভাবি, দুধ কলা দিয়ে কাল সাপ পুষলে সুযোগ পেলে সে চুবুর মারতে পারে ভাবি। কারণ উজিরা মশার মতন তাজপুরে আর একটিও বেঈমান নেই ভাবি। হোসেন, আমি শুধু তোমার ভাবি নই, বড় ভাবি হচ্ছে মায়ের সমতুল্য। তাই মায়ের অধিকার নিয়ে আমি তোমাকে আদেশ করছি, তুমি আমি তোমার দুটি হাত ধরে অনুরোধ করছি ভাই, তুমি আমার অনুরোধটুকু রাখো। ভাবি হ্যাঁ ভাবি, ছোটবেলা মাকে হারিয়েছি, মায়ের স্নেহ কি আমি জানিনি, আমার ভাগ্যে জুটেনি। তুমি যেদিন প্রথম প্রাসাদে ঢুকেছিলে সেদিন মনে হয়েছিল তুমি যে আমার মা। ওরে হোসেন, হাই হোসেন, আয় ভাবি আয় হোসেন, ভাবি হোসেন, ওই দেখো হোসেন, ওই যে দেখো না, বিশ্বাস তো করেছিলে না, কি ভাই এখন বিশ্বাস হলো তো? বিশ্বাস ভাইজান, কি হয়েছে ভাইজান? সরে যা লম্পট, স্বামী কি বলছো? সরে যা কলঙ্কিনী। কি শাহজাদা? হোসেন, হোসেন, তুমি সরে যাও সুলতানা গ্রাম থেকে, তোমাকে আমি সহ্য করতে পারছি না। সরে যাও। যাচ্ছি শাহজাদা, আপনি যা বিচার করেন ভালো করে বিচার করবেন তো। ওরে কে আছিস আমার চাবুক? স্বামী, স্বামী কি বলছেন আপনি? হোসেন, হোসেন আপনার ভাই। কলঙ্কিনী আমার সম্মুখ হতে বেরিয়ে যা। বেরিয়ে যাব না, না স্বামী না, হোসেনের কোনো দোষ নেই। তুই আমার ভাই, অপরাধ করেছে আমি, সঙ্গে প্রেম করেছিস। ওরে কুলোটা আমি তোকে কঠিন শাস্তি দেব। স্বামী অন্যায় করেছে আমি, যা শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন। না ভাইজান না, কথা বলো না ভাইজান, আকাশটা ভেঙে পড়বে, পায়ের মাটিগুলো সরে যাবে, তামাম দুনিয়ার মানুষ দেখবে, দুনিয়ার মানুষ আতঙ্কে। রে শয়তান, তোদের কি আমি সহ্য করতে পারছি না। ওরে ওরে কলঙ্কিনী, মনি প্রাণ উজাড় করে তোকে আমি ভালোবেসেছিলাম, আজ তুই এমনি ভাবে প্রতিদান দিলে, সারা রাজ প্রাসাদে তুই কলঙ্কের মুখরিত করে দিলে, তোকে আমি কথা বলো না ভাইজান, বেরে
শাস্তি দিতে হয় তুমি আমাকে দাও, তবু তবু আমার মাতৃতুল্য ভাবিকে তুমি শাস্তি দিও না ভাইজান। এই তোমার আমি পায়ে ধরি ভাইজান। ঝালম্পট ঈশ্বরেরা আমার চোখের সম্মুখ থেকে বেড়ে যা। শিশুকালে পিতাকে হারিয়ে তোকে আমি পিতৃস্নেহে মানুষ করেছি, আজ এমনি করে প্রতিদান দিলে তোদেরকে আমি ওগো স্বামী, স্বামী তুমি আর হোসেনকে মেরো না। অপরাধ করেছি আমি, শাস্তি দিতে হয়। আরো কঠোর হতে বাধ্য হবো। ও স্বামী গো, স্বামী ভাইজান, তোকে আমি একদিনই ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই তোকে আমি মৃত্যুদণ্ড না দিয়ে তোকে দিলাম আমি নির্দোষ। ও স্বামী গো, কি শোনাইলে প্রাণ স্বামী গো, কি শোনাইলে আমায় গো আমার স্বামী, মারলে গো স্বামী আমার বুকে গো স্বামী, হাতে ধরি নানা কলঙ্কিনী
আমি তোর মুখ দেখতে চাই না। ওরে ওরে কলঙ্কিনী, তুই আমার চোখের সম্মুখ হতে দূর হয়ে যা। তোকে আমি আর সহ্য করতে পারছি না। বেরিয়ে যা। না ভাইজান না, ভাবিকে তুমি ক্ষমা করো ভাইজান। ও যে আমার মায়ের মতন ভাবি। আমি আবারও তোমার পায়ে ধরে মিনতি করছি ভাইজান। হুসেন, ভাবি ওরে হুসেন, বেরে যা লম্পট, বেরে যা। ঠিক আছে স্বামী, আমি না হয় চলে যাব, কিন্তু আপনার হয়তো একটি কথা জানা নেই, আমি রাজপ্রাসাদে চলে যাচ্ছি। আমি এখানে থাকবো না, কিন্তু একটি কথা আপনাকে স্মরণ করিয়ে দিয়ে যাই স্বামী, আমার গর্ভে করে নিয়ে যাচ্ছে আপনারই ঔরসজাত সন্তান। ওগো স্বামী, সে তো কোনো পাপ করিনি, তবে সে কেন আপনার কাছ থেকে দূরে চলে সে আমার সন্তানই নয়। বেড়ে যা বলছি। না না না, ও কথা বলবেন না, ও কথা বলবেন না স্বামী, আপনি ও কথা বলবেন ভাইজান। তুমি কি বলছো ভাইজান? শেষ পর্যন্ত তুমি তোমার সন্তানকে অস্বীকার করলে ভাইজান। না না না, সে আমার সন্তান নয়, সে আমার সন্তান ভাইজান, ভাইজান। ও স্বামী গো, বেড়ে যা কলঙ্কিনী, তুই আমার সন্মুখ হতে ফিরে যা। ওরে ওরে পাপিয়সী নারী, তোকে আমি মনে প্রাণ উজাড় করে ভালোবেসে
মুক্তাসিপুরের বেগমের মর্যাদা দিয়েছিলাম, আর তুই তার প্রতিদান এমনি করে দিলে এ বুকের মাঝে। স্বামী, স্বামী গো, আমি চলে যাচ্ছি স্বামী। যাবার পূর্বে তোমাকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিয়ে যেতে চাই। আজ যে শয়তানের চক্রান্তে পড়ে তুমি তোমার জরিনাকে অবিশ্বাস করে এই দাসপুর দেখে তুমি বের করে দিচ্ছ, যদি তোমার ভুল করতে সেদিন শত অনুশোচনা করবে, তুমি তোমার এই জরিনাকে পাবে না, জরিনাকে পাবে না। না ভাবি না, তুমি যেও না ভাবি, না ভাবি না, তুমি যেও না ভাবি, না ভাবি না, তুমি যেও না ভাবি, ভাবি রে হুসেন, ভাবি আমাকে যে চলে যেতে হবে, আমার স্বামীর আদেশ আমাকে পালন করতে হবে, আমাকে পালন করতে হবে। ভুল বুঝিয়া ভুলে যাও মোরে, ভালোবাসা ভুল না গো, ভালোবাসা কখনো ভুল না। ভুল বুঝিয়া ভুলে যাও ভালোবাসা ভালোবাসা ভুল না। ভালোবাসা ভালোবাসা স্মরণে
শরণ আমাকে বেথারি মালা আমাকে জড়িয়ে ভালোবাসা ভালোবাসা ভুল বুঝিয়া ভুলে রে ভালোবাসা কখনো ভুল ভালোবাসা কখনো ভুল স্বামী চলে যাচ্ছে মনে অনেক স্বাদ ছিল এই মহলে থেকে আমি আপনার সেবা করব প্রজাগণের সেবা করব সে সুখ থেকে আজ আমি বঞ্চিত হয়ে গেছি। আমি চলে যাচ্ছি জীবনে হয়তো আর কোনোদিন তোমার সঙ্গে দেখা হবে না তাই যাবার আগে শেষবারের মতো একটিবার তোমার পা ছুঁয়ে আমি সালাম করতে চাই স্বামী। ভাইজান আমি চলে যাচ্ছি আমি চলে যাচ্ছি তুমি যেও না ভাবি যেও না ভাবি তুমি যদি সুখী আমি চলে গেলে তবে কোনো কথা বলবো না কোনো চিঠি লিখবো না চোখে জলে তুমি যদি সুখী আমি চলে কথা বলবো কোনো চিঠি তুমি যদি সুখী কতরা তোমাকে ভেবে আকাশের
কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী আমি তো আমার কি হবে মনের কথা তোমাকে বলে। আমি তো আমার মতো আছি কি হবে মনের কথা তোমাকে বলে। সারাটা জীবন শুধু ব্যথায় দিন, তবে কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী শুনে যাচ্ছি স্বামী। দুঃখ করো না ভাই, আমাকে ছেড়ে তুমি যেও না ভাবি। নিরুপায় ভাবিকে তুমি ক্ষমা করো ভাই, ক্ষমা করো। আমাকে ছেড়ে যেও না ভাবি, যেও না ভাবি, যেও না ভাবি। তুমি শুধু আমার ভাবি, তুমি যে আমার মা। কথা বলে আমাকে আর কথা শুনি। যেও না ভাবি, যেও না ভাবি। ভাবি দাঁড়া হুসেন, আমি তোকেও কঠোর শাস্তি দেব। আমাকে আর শাস্তি দিতে হবে না ভাইজান। ভাবি যে পথে চলে গেছে আমিও সে পথে চলে যাব ভাইজান। তবে যাবার বেলা একটি কথা বলে যাচ্ছি ভাইজান, আর যে কলঙ্কের বোঝায় আমি মাথায় নিয়ে চলে যাচ্ছি, যদি এই কলঙ্ককে একদিন সত্য বলে প্রমাণ করতে পারি, সেই দিনের বাসায় ফিরে আসবো। তার আগে আরো একটি কথা বলে যাচ্ছি ভাইজান, ভাবিকে যদি আমি মাতৃত্বের অধিকার দিয়ে থাকি, ভাবি যদি আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ ভালোবাসা দিয়ে থাকে, তাহলে এই সত্য একদিন মানুষ দেখবে। সেদিন তুমি চোখের জলে কেঁদে কেঁদে বুক বাসালেও কেউ তোমার থেকে ফিরে চাইবে না বাচ্চা। ভুলাবো
ভাসে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে হায়রে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে খাঁচার পাখি বাঁধন ছিঁড়ে খাঁচার পাখি বাঁধন ছিঁড়ে গেলে রে উড়ে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে হায়রে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে মায়ার বাঁধন ছিন্ন করে গেল পাখি চির পুরে ভুলালো মায়ার বাঁধন ছিন্ন করে গেল পাখি চির পুরে বিনা দোষে দোষী করে বিনা দোষে দোষী করে দিলে তাড়িয়ে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে খাঁচার পাখি বাঁধন ছিঁড়ে খাঁচার পাখি বাঁধন ছিঁড়ে গেলে উড়ে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে চোখের জলে বুক ভাসালে আসবে না ফিরে ভোলা পাগলের কথা শুনে বুকটা এমন করে খেপে উঠল কেন? তাহলে কি আমি ভুল করেছি? সত্যি কি আমি ভুল করেছি? তারা হলে হে কেন পাগলের কণ্ঠ শুনে আমার হৃদয় কেঁপে উঠল? কে যেন লক্ষ্য হতে ভুলে গেল সাজাদা